আসসালামু আলাইকুম। আমি নয়ন বরাবরের মতো চলে আসলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে যেটা আমরা দেখাবো সেটি হচ্ছে এসপির একটি ল্যাপটপে আমরা এসএসডি লাগিয়ে আপগ্রেড করব। আজকে যে ল্যাপটপটিতে আমরা এসএসডি লাগিয়ে আপডেট করব সেটি হচ্ছে কোরাই 3 10 জেনারেশনের একটি ল্যাপটপ। এটিতে আমরা এসএসডি স্টোরেজের NVMe 128 GB এসএসডি M.2 2280 NVMe। আমাদের টিউটোরিয়ালে আপনারা লক্ষ্য করেছেন হয়তো আমরা বেশিরভাগ সময়ই যে এসএসডিটি ব্যবহার করেছি সেটি হচ্ছে এসপির একটি এসএসডি, যেটির মডেল নাম্বারটি আছে EX900। কিন্তু আজকে তার একটি ব্যতিক্রম, আজকে আমরা অন্য একটি এসএসডি যেমন টিউটনের এসএসডিটি ব্যবহার করেছি। চলুন তাহলে কীভাবে এসএসডি আপগ্রেড করে ল্যাপটপটিকে ফাস্ট করা যায় তাই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে কাজ শুরু করা যাক। এসএসডি লাগিয়ে ল্যাপটপটিকে আপগ্রেড করা হয়ে গিয়েছে। টিউটোরিয়ালটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।